এইটাই হচ্ছে সেই নেপিয়ার পাকচং। এখানে আপনারা লক্ষ্য করলে খেয়াল করবেন, এটা কিন্তু অনেকটা আখ যেমন হয়, আখের মতনই অনেকটা কাঠামো এবং মোটা হয়, কিন্তু এটা শক্ত হয় না, আখের মতো শক্ত হয় না, এটা এটা হচ্ছে নরম। যেমন প্লট আকারে গাছগুলো লাগাইলে ভালো হয়, দেখা যাচ্ছে একটা প্লটে আজকে লাগানো হলো, 15 দিন পরে আরেকটা প্লটে, তার 10 দিন পরে আরেকটা প্লটে, এইভাবে যদি ভাগ ভাগ করে লাগানো যায় তাহলে রোটেশন বাই রোটেশনে ঘাসটা খাওয়ানো যায়। প্রিয় দর্শক, আমরা এখন আছি ওয়েব ফাউন্ডেশনের ভেড়া ফার্মের যে আহ, ঘাস প্রকল্প আছে, অর্থাৎ ভেড়া ফার্মের যে ঘাসগুলো খাওয়ানো হয়, আমরা এখন সেই ঘাসের ভুঁইতে আছি। আজকে দেখব যে একটি ফার্মের জন্য আপনি বাণিজ্যিকভাবে করেন কিংবা ব্যবসা বাড়ির পোষার জন্যই করেন, যেভাবেই করেন না কেন, একটা ফার্মের ঘাস যখন লাগানো হয় সেটা একটা প্ল্যান করে লাগানো উচিত, এবং সেটা ওয়েব ফাউন্ডেশনের এই যে ভেড়া ফার্মের ভেড়া প্রজনন ফার্মের যেই ঘাস প্রকল্পটি আছে তাদের খাওয়ানোর জন্য, সেটা কিভাবে লাগায় বা সেবাটা কিভাবে লাগানো হয়েছে আমরা আজকে সেটা দেখব। এটা দেখার মাধ্যমে আপনি আপনার খামারের জন্যও এই প্রযুক্তিটা বা এই পদ্ধতিটা আপনি কাজে লাগাতে পারবেন। তো চলুন দর্শক, আমার সাথে আছে ভেড়া ফার্মের প্যারাভেট মোহাম্মদ উজ্জ্বল হোসেন। উজ্জ্বল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ, আমি ভালো আছি। তো আজকে উজ্জ্বল ভাই চলে আসলাম আপনার এই ফার্মের ঘাস প্রকল্পে। দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে আপনি যে এই যে বিভিন্ন ভাবে ঘাস দেখছি এখানে, কোনোটা ছোট কোনোটা বড়, আর জাত মনে হচ্ছে অন্য বিভিন্ন ধরনের আছে, জি এবং সেটা ছোট প্রাণী ছাগল ভেড়া খাওয়ানোর মতন এই ঘাসগুলো নাকি? হ্যাঁ, অবশ্যই। এটা এগুলো আসলে কিভাবে আপনি প্ল্যান পরিকল্পনা করে করেছেন একটু বলবেন? ধন্যবাদ আপনাকে। এখানে ঘাসটা হচ্ছে একটা প্রাণীর জন্য ইম্পর্টেন্ট বিষয়। ঘাসের যে ভিটামিন বা অন্যান্য যে উপাদানগুলো আছে সেইগুলো একটা প্রাণীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর ঘাস লাগানো বা পরিচর্যার কথা যদি বলি, সেটা হচ্ছে যে কোনো নির্ধারিত একটা এরিয়ার মধ্যে আমরা ঘাস লাগাই, কিন্তু সব ঘাসগুলো একসাথে লাগানো যাবে না, আবার একই ধরনের ঘাস লাগানো ঠিক না। ভিন্ন কিছু ঘাস লাগাইলে ভিন্ন ঘাসের থেকে ভিন্ন পুষ্টি উপাদান গুলো প্রাণী পেয়ে থাকে। যেমন প্লট আকারে ঘাসগুলো লাগাইলে ভালো হয়, দেখা যাচ্ছে একটা প্লটে আজকে লাগানো হলো, 15 দিন পরে আরেকটা প্লটে, তার 10 দিন পরে আরেকটা প্লটে, এইভাবে যদি ভাগ ভাগ করে লাগানো যায় তাহলে রোটেশন বাই রোটেশনে ঘাসটা খাওয়ানো যায়। আর এখানে আরো বলে রাখি, ঘাস যেমন ঘাসটা হচ্ছে পরিচর্যার একটা বিষয় আছে, আর ঘাসটা অতি বৃষ্টিতে ঘাস অনেক সময় নষ্ট হয়ে যায়, ঘাস মারা যেতে পারে। এই কারণে সবসময় উঁচু জমি নির্বাচন করতে হবে। আমাদের এখানে জাত হিসাব করলে আমরা নেপিয়ার যে আপডেট পাকচং যেটা বলি, এটা এই ঘাসটা আছে। আর নেপিয়ার যেটা ফার্স্ট প্রথম স্টেপের যেটা আখের মতো অত মোটা হয় না, কিন্তু ওটাও ভালো। আর পাকচংটা একটু মোটা হয়, নরম হয়, এবং এটার পুষ্টি উপাদানও বেশি অন্যান্য ঘাসের তুলনায়। আর তাছাড়া আমরা সিজনাল যেমন গামা ভুরো, তারপরে শীতের সময় যেমন জব, এইগুলো আমরা করি। এটা কি ঘাস? এইটাই হচ্ছে সেই নেপিয়ার পাকচং। এখানে আপনারা লক্ষ্য করলে খেয়াল করবেন, এটা কিন্তু অনেকটা আখ যেমন হয়, আখের মতনই অনেকটা কাঠামো এবং মোটা হয়, কিন্তু এটা শক্ত হয় না, আখের মতো শক্ত হয় না, এটা এটা হচ্ছে নরম। আর এইটা হচ্ছে গিয়ে, এটাও নেপিয়ার, কিন্তু এটা আগের ফার্স্ট স্টেজের ঘাস। এই ঘাসটা হচ্ছে গিয়ে একটু চিকন হয়, ওইটা আখের মতো অত মোটা হয় না। আর এইগুলো সবই হচ্ছে গিয়ে নেপিয়ার পাকচং। এই পাশে দেখতে পাচ্ছি আপনার এই যে এইগুলো বড়, আবার এইগুলো ছোট, আরো ছোট। জি জি। আবার এই পাশে দেখতে পাচ্ছি ওর থেকে একটু বড়, কারণটা কি? এখানে কারণটা হচ্ছে ওই যেটা আমি যেটা আমি আগেও বলেছি, এবং সেটা হচ্ছে যে যদি আমরা একই সাথে লাগাই, সব ঘাস তো একই দিনে একটা প্রাণী খেতে পারে না, এই জন্য
স্টেপ বাই স্টেপ যদি লাগানো যায়, যে আমি যেমন আজকে যদি লাগালাম, এটা আবার 1 মাস পরে লাগাইলাম, তা হবে না। দেখা যাচ্ছে আজকে লাগালাম, 10 দিন পরে এবং 15 দিন পরে, এইভাবে লাগাইলে বাই রোটেশনে তাহলে খাওয়ানো যায়। অর্থাৎ আপনার এগুলো লাগিয়েছেন এক সময়, এইগুলো এক সময়, এইগুলো এক সময়। এই যে লক্ষ্য করবেন, এইগুলো আমরা কেটে খাওয়াবো, মানে এটা খাওয়ানোর উপযুক্ত হয়ে গেছে। এইটা খাওয়াতে খাওয়াতে এই পাশে দেখেন একটু ছোট, এটা তখন খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। হ্যাঁ, নেপিয়ার পাকচং, এইটা খাওয়ানোর উপযুক্ত হয়ে গেলে তখন তখন এইটা আবার আমরা খাওয়াবো, এইভাবে পর্যায়ক্রমে। হ্যাঁ, এটা হবে। অর্থাৎ এটা ওইটা যেটা বড় দেখতে পাচ্ছি ওইটা এখন খাওয়াচ্ছেন। হ্যাঁ, এটা এটা খাওয়াচ্ছি। এটা খাওয়ানোর পরে ওইটা যখন শেষ হবে তখন তখন এইটা এইটা খাওয়াইতে খাওয়াইতে তখন এইটা খাওয়ানো যাবে। হ্যাঁ, এইগুলো সবই খাওয়ানো যাবে। খাওয়াতে আবার দেখো ওই যেটা কেটে ওইটা আবার বড় হয়ে যাবে। আমি প্রথমে যেটা বলছিলাম যে ঘাস লাগানো ফার্মের জন্য আপনি যখন ঘাস লাগাবেন তখন যে জমিটা সিলেক্ট করবেন সেটা একবারে ঘাস লাগাবেন না, তাই না? জি জি, একবারে ঘাস লাগানো যাবে, ওটা হচ্ছে 3টা ভাগ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা 3টা হতে পারে, 4টা ভাগ হতে পারে, এটা জমির পরিধি অনুযায়ী। এটা আপনি পর্যায়ক্রমে হ্যাঁ 15 দিন কি 20 দিন কি 1 মাস, হ্যাঁ এটা হ্যাঁ, আসলে দিন তফাৎ করে আপনি খাওয়ানো যাবে। ঘাসটা লাগাবেন। আচ্ছা, দর্শক দেখুন, ভেড়া ফার্মের ঘাস প্রকল্প। এখানে যেটা উজ্জ্বল ভাই বললেন যে এখানে 3 স্টেপে ঘাস লাগানো আছে। প্রথম স্টেপে আপনার এগুলো আছে বড়, আর দ্বিতীয় স্টেপে ওখানে তার যেগুলো বড় আছে ওর থেকে একটু পরে লাগানো, অর্থাৎ সেগুলো একটু ছোট আকারের, এবং তারপরের গুলো সাম্প্রতিক লাগাইছে, অর্থাৎ 3 স্তরে সে ঘাস লাগিয়েছে। এগুলো বড় হবে, সেগুলো কেটে খাওয়াচ্ছে, এবং বড়গুলো খাওয়ানো শেষ হলেই পরবর্তী ধাপগুলো বড় হবে, সেগুলো খাওয়াবে। তারপরে গিয়ে সেগুলো শেষ হলে পরে সেই শেষের লাগানোগুলো খাওয়াবে। এইভাবে শেষেরগুলো যখন শেষ হবে তখন আবার প্রথম থেকে শুরু করবে, সে প্রথমগুলো আবার বড় হয়ে যাবে। তো দেখুন কত সুন্দর ঘাস এখানে আছে। আপনারা যদি ছাগল অথবা ভেড়া ফার্ম করেন, অবশ্যই আপনারা এইভাবে প্ল্যান করে ঘাসের জমিটি তৈরি করবেন, সেইভাবে আপনারা ঘাস লাগাবেন। এবং দেখুন এই যে ঘাসের জমিতে সেচ দেওয়ার জন্য এখানে মোটর বসানো আছে। এই মোটর দিয়ে আপনার এখানে বিদ্যুতের ব্যবস্থা আছে, এখানে বিদ্যুৎ দিয়ে সেচ দেওয়া হয়। এখান থেকে নালা করা আছে, নালা দিয়ে এই জমিগুলোই আপনার পানি চলে যায়। তো দর্শক, ভেড়া ফার্মের ঘাস প্রকল্প থেকে সবাইকে আরো একবার শুভকামনা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।